হয়নি বলে আবার বসালাম। কারণ গুড মর্নিং ফ্রেন্ডস, ওয়েলকাম হানি সানি লাইফস্টাইল চ্যানেলে। আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, আজকে হচ্ছে সানডে, আর এখন ঘড়িতে বাজে সকাল 9টা মতো। তো সকালবেলায় আমি দেখো, বুঝতেই পারছো, ছাদে চলে এসেছি। তো এত সকাল সকাল ছাদে আসারও একটা কারণ আছে। আজকে স্কুলের জুতোগুলো কেচেছি সানডে বলে, তাই জুতোগুলো শুকনো করতে দিয়েতে এলাম। আর এদিকে দেখো, সকালবেলায় 9টার আগেই বৌমাও চলে এসেছে আমাদের বাড়িতে, মানে বৌদি বলি আমি, ছেলেরা বৌমা বলে। তো বৌদির কাজ করছে, আর এদিকে যে আমি জুতো পরিষ্কার করে ছাদে রোদে দিতে এসেছিলাম। আর নিচে আমার রান্নাও বসে গেছে আজকে সকাল সকাল, তার কারণ আজকে একটু বেরোতে হবে হানিসানিকে নিয়ে। তো কোথায় যাব সেটা তোমাদের যখন যাব তখন বলবো, এখন বলছি না। তো চলো তোমাদের একটু এই দিকের ছাদটা একবার দেখিয়ে দিই। নিচে রান্না মানে গ্যাস জ্বলছে, আমাকে তাড়াতাড়ি নিচেও নামতে হবে। তো একটু জাস্ট এই দিকটা দেখিয়ে দিই। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম না, গাছ কেটে প্যান্ডেল হবে লরির জন্য। তো দেখো, সেই প্যান্ডেল হয়েও গেছে। চলো আমি রান্নাঘরে চলে এসেছি, গ্যাস জ্বলছিল বললাম তোমাদের। তো আজকে সানডে যেহেতু, সেই জন্য চিকেন হচ্ছে। চিকেনটা জাস্ট পেঁয়াজ আর চিকেন আমি দিয়ে দিয়েছি, আর এখন কোনো মশলা দিইনি। ওটা করতে দিয়ে আমি ছাদে গেছিলাম। আর এদিকে দেখো, আমার মশলায় ভিজিয়ে রেখেছি আমি। সব মশলা রেডি আছে, জাস্ট একটু রেখে দিয়ে আর ছাদে গেছিলাম হোক। আর আমাদের বাড়িতে না চিকেন হলে আর কিছু তরকারি কেউ খায় না, তাই জাস্ট একটু টক হয়েছে, আমড়ার টক। আর এদিকে হানিসানি ঘুম থেকে উঠেই চলে গেছে নিচে, যেহেতু বলেছি আজকে পড়ানোর টাইম হবে না, বেরোতে হবে। তো সেই কারণে নিচে খেলনা নিয়ে দৌড় দিয়েছে। আর আমি কিছু বাধা দিইনি, কারণ এই টাইমে আমার কাজগুলো একটু কমপ্লিট হয়ে যাবে, তাই কিছু বলিনি যে যা তাহলে নিচে একটু নিশ্চিন্তে খেলা করছে। আর নিচে ওর দাদু বাবা দুজনেই আছে। তবে মুশকিলটা হচ্ছে কাদা নিয়ে খেলা করছে, মাটি কাদা নিয়ে। আর হানিসানি যেহেতু আজকে একটু দেরি করে উঠেছে, তাই দেখো আমার এখনও বিছানা তোলা হয়নি। নাহলে আমি ঘুম থেকে উঠি আগে বাসি বিছানা পরিষ্কার করি। তো আজকে যেহেতু ওরা দেরি করে উঠেছে, বিছানাটা পরিষ্কার করা হয়নি। আর ওরা প্রায় 8:30টার সময় উঠেছে। উঠে ওদের ব্রাশ করি, আগে আমি ব্রেকফাস্ট করে দিয়েছি। তো বিছানাটা তোলার ঠিক টাইম পাইনি, তাই ওরা নিচেও চলে গেছে। এবার নিশ্চিন্তে আমি বিছানাটা পরিষ্কার করে নিই। ওদিকে আমার গ্যাসে মাংস হচ্ছে, কারণ সব কিছু আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ টাইম আছে তো, মানে যেখানে যাব একটা টাইম দিয়েছে। তো বলছি না, একটু পরে বলছি কোথায় যাব। তো ওখানে যাওয়ার একটা টাইম আছে, তো সেই কারণে খুব দেরি হয়ে যাচ্ছে বলে আমি সবই তাড়াতাড়ি করছি। তো ওদেরকে আবার নিচ থেকে ডেকে আমাকে স্নান করাতে হবে। আমি স্নান করব, পুজো করব, না হলে এসে আর টাইম হবে না। ওখান থেকে এসে যে স্নান পুজো করব, এসে তখন 12টা পেরিয়ে যাবে। আমি 12টা বাজার আগে পুজো করি, এটা আমার মা শিখিয়েছে। তো সেই কারণে পুজোটা কখন হবে সেই ওদিকে একটু মনটা পড়ে থাকে। বন্ধুরা জানো তো, আমার না মানে বাসি বিছানা পরিষ্কার করা আর পুজো করা স্নান করে, এই দুটো কাজ যদি প্রত্যেক দিন আগে আগে হয়ে যায় না, মনে হয় যেন আমার সব কাজ হয়ে গেছে। রান্নাটা তারপর ধীরে সুস্থে ধরো করলাম একটু টুকিটাকি। আর আমাদের রান্নার একটু ঝামেলাটা কম, মানে একটা ভালো রকম তরকারি করে নিতে হবে আর টক ভাজা এরকম আর কি। তো সেই কারণে রান্নার ঝামেলাটা কম বলে না, আমার মনে হয় কখন বিছানাটা তুলবো, কখন পুজোটা করব। আর পুজোটা আর বিছানাটা করে নিলেই মনে হয় আমার প্রচুর কাজ হয়ে গেছে, মানে প্রায় সব কাজ মিটে গেছে এরকম মনে হয়। গল্প করতে করতে আমার বিছানাটাও তোলা হয়ে গেছে। আর এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এই ওড়নাটা আমি প্রতিদিন রাত্রে বিছানার মধ্যে নিয়ে নিই, কারণ এসি চলে তো, হানিসানিকে হালকা করে ঢাকা দিতে হয়। তো আমার বিছানা কমপ্লিট, আমি এবার স্নান করতে যাব। আমার স্নান পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে। ওই টাইমে আর আমি ভিডিও করিনি যখন পুজো করছিলাম। তো ছাদে যেটুকু ফুল ছিল সেই ফুল দিয়েই পুজো দিয়েছি, একদম অল্প নয়নতারা ফুল ফুটেছিল। সব ঠাকুরের পায়ে মানে বেশি বেশি করে দিতে পারিনি, ওই একটা একটা করে দিয়েছি। পুজোটা আমার কমপ্লিট। এবার হানিসানিকে ডেকে আমি স্নান করাবো, কারণ দেখলে তো তোমরা মাটি নিয়ে খেলা করছে। চান করতে যাওয়ার আগেই আমি মশলা দিয়ে চিকেনটা কষা করতে দিয়ে দিয়েছিলাম। তো নুন আর টমেটোটা দেওয়া বাকি ছিল, ওটাও দিয়ে দিলাম। নুন টমেটোটা দিয়ে আর কিছুক্ষণ রাখবো, ততক্ষণে হানিসানিকে আমি ডেকে স্নানটা করিয়ে নিই। তারপর আবার একবার চিকেনটা দেখে নেবো কত দূর হয়েছে। তো দেখো, হানিসানিকে ডেকে নিয়েছি, ও নিচ থেকে চানক হয়ে গেছে ওদের। এবার ওদের রেডি করাবো। আর এই ছেলে দুটো কবে যে নিজেদের জামা নিজেরা পরতে শিখবে কি জানি, প্রচণ্ড টাইম লাগে। মানে দুজনকে জামা পরাতে গিয়ে আমার ওখানে মানে কোথাও যাওয়া, স্কুল যাওয়াই বলো আর কোথাও বেড়াতে যাওয়াই বলো, ওদের দুজনকে জামা পরাতে গিয়ে আমার 15 মিনিট 20 মিনিট চলে যায়। ও বলবে এটা পরবো না, ও বলবে এটা পরবো না। জাস্ট শুধু যে প্যান্টটা দেবো সেই প্যান্টটা পরতে শিখেছে, গেঞ্জি জামা এগুলো এখনও পরতে শেখেনি।
তো অটোমেটিক আমাকে হেল্প করতে হয়। আর ওদেরকে রেডি করার পর তো আমি রেডি হব। তো ওই করতে করতে কোথাও যাওয়ার আগে আমাকে একটু টাইমটা মানে মেনটেন করতে হয়, কারণ আমি তো জানি এই জায়গাটা টাইমটা আমার একটু বেশি লাগবে। তো কবে যে শিখবে ওই আশাতেই বসে আছি, ছেলে দুটো কবে বড় হবে, কবে শিখবে। আর আমার এত তাড়াতাড়ি কাজের মধ্যে আমার খাওয়া হয়নি, ওদের ড্রেস পরতে পরতেই আমি একবার করে মুড়ি খাচ্ছি, কারণ বসে খাওয়ার মতো এখন আর টাইম নেই, একদম টাইম ওভার হয়ে গেছে, মানে এবার দৌড়াতে হবে বং বং করে যেটা বলে। তো কি ওই জন্য খুব তাড়াতাড়ি করছে। আর ওরা এই জামা পরবো না ওই জামা পরবো না করতে গিয়ে ওখানে আবার 5 মিনিট চলে গেছে। তো এদের এই জ্যাকেটটা খুব পছন্দ, তাই এই জ্যাকেটটা মানে যাই জামা পরুক এই জ্যাকেটটা পরবে বলছে। এবার এত গরমে কি আমি ফুল হাতা জামা পরাতে পারি, ফুল জামা পরবে বলছে। তো ওই জন্য স্যান্ডো গেঞ্জির ওপরে জ্যাকেটটা পরিয়ে দিয়েছি। তো তাড়াতাড়ি করে আমি মুড়িটা জল ঢেলে খেয়ে নিলাম, দিয়ে রেডি হয়ে নিচে নামলাম। সানিকেও তো আগেই রেডি করে দিয়েছিলাম। তো চলো চলো তাড়াতাড়ি চলো, সানি তাড়াতাড়ি নামো, জলদি এসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, চলো চলো, বাবাকে বলো তাড়াতাড়ি বাবা দাঁড়িয়েছে, বলো গাড়ি দাঁড়িয়েছে, চলো ডাকো বাবাকে ডাকো। এবার বলি আমরা কোথায় যাচ্ছি। সানিকে গান শিখতে দিয়েছি, তো সেখানেই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে বেশি দূর রাস্তা নয়, ওই 10 মিনিটের রাস্তা। তো তবুও একটা টাইম আছে, তো সেই কারণে এত তাড়াতাড়ি করা। রাস্তাটা কাছে হলে কি হবে, ও যে টাইমটা দিয়েছেন ম্যাডামটা সেই টাইমে তো পৌঁছাতে হবে, নাহলে তার তো অনেক কাজ থাকতে পারে। তো দেখো 10 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি, 10 মিনিটও লাগেনি। এই যে রেড কালারের বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটাতেই গান শেখে ওরা। সানি পাপাকে টাটা করে দাও। আচ্ছা চলে এসেছি দেখো। আর ওরা এসে না, এটা হচ্ছে ম্যাডামের বোন, ওর ম্যাডামের বোনের সঙ্গে প্রচণ্ড ফ্রি, খুব খেলা করে। তো একটা সাপ কিনেছে মেলা থেকে, তোমাদের দেখিয়েছিলাম। সেই সাপটা নিয়ে এসেছে ভয় দেখাতে ওর দিদিটাকে, মানে ছোটো দিদিটাকে। গান শিখতে বসে পড়েছে ওরা, আর দেখো গলায় সাপটাকে নিয়েই গান শিখতে বসেছে। এই ম্যাডাম আজকে আবার লাল ফিতে আটকেছে কেন মাথায়? আগেকার দিনে আমাকে মার এরকম করে লাল ফিতে দিয়ে বিনুনি করে জোরে টাইট করে চুল বেঁধে দিত, সেই অবস্থা। গান শেখা হয়ে গেছে, তো দেখো আমরাও বাড়ি থেকে বেরিয়েও পড়েছি। আর এই যে ও ম্যাডামের বোনের সাথে আবার ওরা একটু মস্তি করছে। আর এর নাম হচ্ছে শ্রীও ওদের খুব ভালোবাসে, আর সানি ওদের খুব ভালোবাসে। তো এই জন্যে যাওয়ার সময় তো এসেও একবার খেলা করবে, যাওয়ার সময় তো একটু খেলা করবে, তারপর বাড়ি যাবে। আর এই গানের ম্যাডামের বাড়ির পাশেই একটা ছোট্ট মতো পার্ক আছে। তো যখন এই সপ্তাহে একদিন করে আসে তখনই ওরা ওখানে একটু দোল খায়, স্লিপ খায়। আর তো টাইম হয় না মানে আলাদাভাবে নিয়ে আসার মতো। তো এইটাই একটা দিনই আমি বলি চল নিয়ে একটু দোল খাইয়ে দিই। তো তারপর ওর বাবাকে ফোন করি, বাবা নিয়ে আমাদের। দোল খেলো কম, আর দুজন মিলে স্লিপ তো খেলোই না। এখন দুজন দুটো ছাগল পেয়েছে, সেই ছাগলটাকে নিয়ে খেলা করতে বসেছে, অনেকক্ষণ ধরেই খেলা করছে। ও বলছে তুই তোর ব্ল্যাক কালারের ছাগলটা ভালো না, পচা বাড়া দেখতে, আমার হোয়াইট কালারের ছাগলটা ভালো দেখতে। এই নিয়ে দুজনের তো শুরু হলো। তো হানি তো মানে প্রচণ্ড ছাগল ভালোবাসে, পেছনে দৌড়াচ্ছে। তো দেখো দোল খাওয়া হয়ে গেছে, একটু খেলাও করলো। এবার ওর বাবাকে ডেকেছি, বাবা এবার আনতে আসছে। তো বাড়ি যাবো এবার আমি।
বাড়ি পৌঁছে আবার গ্যাসটা জ্বালিয়েছি, কারণ পুরোপুরি সেদ্ধ হয়নি চিকেনটা। আমি গ্যাস অফ করে দিয়ে চলে গেছিলাম, জল ঢেলে দিয়ে গেছিলাম, তো গ্যাসটা অফ করে চলে গেছিলাম। এসে আবার কিছুক্ষণ ফোটাবো, কিছুক্ষণ হতে হতে মাংসটা হয়ে যাবে। এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর এদিকে দুধটাও জাল দিতে দিয়েছি, দুধটাও জাল দেওয়া হয়নি। চলে গেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর ঘুম থেকে উঠতে একটু লেট করেছে, তো সেই কারণে সন্ধেও হয়ে গেছে। আর আজকে তো কোথাও বেরো করতে নিয়ে যায়নি, একদম ছাদে এসেছি। ছাদে একটু খেলা করছে, দৌড়াদৌড়ি করছে, দুজন মিলে রান দিচ্ছে, মানে কে আগে দৌড়াতে পারে। তো বন্ধুরা, ওরা খেলা করছে করুক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব, আর কন্টিনিউ করব না। তো যারা আমার নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে যে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর কমেন্ট করে দিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তোমরা ততক্ষণে খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই।